আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শখের কৃষি পেজ আর হইলাম ডেইলি ব্লগ থেকে একটা নতুন ভিডিও আপডেট দিতেছি। এখানে আমাদের এই যে ফার্মটা আমি নতুন করে আবার চালু করছি, যেটা হচ্ছে আমার ভাইসটা সৌরভ আর আমি নিজে, আমরা দুজনে আর কি যেটা করছি। দেখেন গরুগুলো আমি দেখাইতেছি, সব জন্য উঠানো হয়েছে। এখানে যেটি গরু আছে সবই দাঁতানো গরু। এখানে বুটি গরু আছে কিছু, যাদের দরকার, যেমন আমাদের এখানে পরিচিত অনেক ভাইয়েরা আছে বা চাচারা যারাই আছেন আশেপাশের আত্মীয় স্বজন, যদি ভালো লাগে আইসা দেখে যান। দামে আশা করি কোনো সমস্যা হইব না, কারণ আগে পরেও হয় নাই, এখনও হইব না। দেখেন গরুগুলো আইসা দেখে যান, তারপরে বসে একটা দাম দাস করা যাবে আর কি, যার বাইক আল্লাহ তালা রাখছে কোরবানির জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।